হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা মালিবাগে কাজ করতেছি। আমরা একটা মোটর নিয়ে গেছিলাম, মোটরের কয়েলের সমস্যা ছিল। তো কয়েলটা ওয়েন্ডিং করে দেন আমরা ক্লিনিং করে এটা আবার ইনস্টল করতেছি। সো আমরা সব কিছু পার্ট বাই পার্ট খুলে আলাদা করে নিয়েছি। এই যেটা হচ্ছে একটা বক্স কিচেন হুড। সো এই যে আমাদের গ্লাসটা ক্লিন হচ্ছে, আমাদের যিনি টেকনিশিয়ান আছে উনি সুন্দরভাবে ক্লিন করতেছে। এদিকে সব কিছু খুলে আমরা রাখছি। সো বক্স হুডটা হচ্ছে একটু ক্রিটিক্যাল, হ্যাঁ, খুলতে একটু সমস্যা হয়, পুরোটা নামায় নিতে হয়। সো আলহামদুলিল্লাহ আমরা কাজ কমপ্লিট করে দিছি। আর বক্স হুডের ক্লিনিং প্রাইস হচ্ছে আমাদের 1000 টাকা মাস্টার ক্লিনিং। সো যারা সার্ভিস নিতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। সো আলহামদুলিল্লাহ মোটামুটি কাজটা কমপ্লিট।